আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, কৃষকের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। প্রিয় দর্শক, 7 দিন পর আবার চলে এলাম খাঁচায় কালার বার্ড মুরগি পালনের 13তম দিনে। 40 থেকে 45 দিনের টার্গেট নিয়ে ইমাম হোসেন ভাই খাঁচায় কালার বার্ড মুরগি পালন করে যাচ্ছেন। এই ব্যাচটি পালন করা শেষে আমরা জানতে পারব খাঁচায় ব্রয়লার মুরগি ছাড়া অন্য কোনো মুরগি পালন করা কতটুকু সুবিধাজনক। ইতিমধ্যে তিনি কী সমস্যার সম্মুখীন হয়েছেন, চলুন তার মুখ থেকে সেটি জেনে নেওয়া যাক। আলহামদুলিল্লাহ এমনি মুরগি ভালো আছে, কিন্তু একটা সমস্যা হয়েছে, মুরগিটা একটু ঠুরকাঠুরকি বেশি করতেছে। কয়েকদিন ধরে লবণে অনেকে বলছিল যে লবণ দেওয়ার জন্য পানিতে মিক্স করে লবণ পানি দেওয়ার জন্য, তো ওইটাও দিছি, তেমন কাজ হইতেছে না। তারপর ঠুরকাঠুরকি করতেছে। আসলে প্রবলেম যেটা আমি বুঝতেছি, এটা যেহেতু নতুন পালন করতেছে, পুরানটা পইরা তো এটা হালকা চুলকায়, তো এটা নিজেই মোটামুটি হালকা ঠুকরায় একটা হালকা একটু চুলকাইতে যায়, সেটা মুখগুলো অনেক দাঁড় হয়, তো ওইটাতে একটু প্রবলেম দেখা গেছে একটা একটু যখন হালকা একটু ভাব ধরে তখন এটা নিজেই ঠুকাই যেতে, এটা ঠুকাই হালকা রক্ত নিয়ে আসে, তখন পাশাপাশি এটার পাশাপাশি অন্যগুলো দেখেও তো সেম অবস্থা করে আর কি। তো আসলে প্রচণ্ড বাতাস বাহিরে, জানি না নির্মচাপ নাকি, কিন্তু প্রচণ্ড বাতাস বাহিরে, দক্ষিণ না বাতাস, পশ্চিমেরও হালকা মিক্স আসতেছে। তো আসলে এজন্য ওই দক্ষিণ সাইডটা একটু অফ করে রাখছি, আর উপর দিয়ে কিছু খোলা রাখছি। বাচ্চাগুলো একদম ঠান্ডা হয়ে আসছে আজকে কিসের জন্য, ওই এই খাঁচাতে বাচ্চাগুলো ধরে নিয়েছি, এজন্য এগুলো একটু মোটামুটি চুপচাপ আছে এখন আর কি। এই যে দেখেন, এই দিক দিয়ে উপর দেখালে খুলে রাখছি, এটা তো প্রচুর, এরপরে প্রচুর পরিমাণ বাতাস আসতেছে, দেখেন মুরগাগুলোর অবস্থা। আর দ্বিতীয় প্রবলেম যেটা ফেস করতেছে, এটা হচ্ছে আমি যে ব্রয়লারের জন্য করছি, এটা আপনার কালার বার্ডে এটা বাইর হয়ে যায়, তো এটা ধরতে যায় সে অনেকটা প্রবলেম ফেস করতেছে ইদানিং বেশি। মানে ঠোকরায় তো এরকম পরিমাণে ঠোকরায় যে উপরে যে সামনে যে কাগজটা দিছি এটা পর্যন্ত এরা ছিদ্র করে ফেলে মানে কি ঠোরখায়া। তো এইটা আর কি, এগুলা কি সমস্যা হইতেছে, এই ব্রয়লারের খাঁচায় কালারটা পালন করতে যায় সেটা, যে বাচ্চা সুস্থ আছে, বাচ্চা সব দিকটা ঠিক আছে, শুধুমাত্র একটা প্রবলেম যে এটারে দড়াটা মানে কি নিচে পড়ে যাইতেছে, দইরা উঠাই দেওয়া লাগতেছে। দেখেন মাঝখানে পড়ে আছে 6টা বাচ্চা। তো এখন আমি বাড়িতে এসে দেখি 6টা বলেছি, কোন খাঁচাতে পড়ছে কোন খাঁচায় দিলাম, এই চিন্তায় আছি। প্রিয় দর্শক, ইমাম হোসেন ভাই খাঁচায় কালার বার্ড মুরগি পালন করতে গিয়ে কী সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো আমরা এখন জানলাম। এরপর কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখতে চাই। সেটি হচ্ছে এ পর্যন্ত তিনি কী ওষুধ ব্যবহার করেছেন। এ পর্যন্ত আছে 13 দিন, এ পর্যন্ত তিনি মাত্র 2টি ওষুধ ব্যবহার করেছেন। সবসময় আমরা যেগুলো ব্যবহার করি তার মধ্যে একটি হচ্ছে CS-BET প্লাস, আরেকটি হচ্ছে ভিটামিন B1 B2 B6, যেগুলো বোর্ডিংয়ে তিনি ব্যবহার করেছিলেন। তারপর তিনি আর কোনো ওষুধ এ পর্যন্ত ব্যবহার করেননি। আর বলে রাখা ভালো, ওনার পাশে আরেকটি খামার রয়েছে যিনি এ পর্যন্ত মুরগিকে একদিনও ওষুধ ছাড়া পানি দেননি। অর্থাৎ মুরগিকে নর্মাল বা সাদা পানি এ পর্যন্ত একদিনও উনি দেননি। প্রতিদিনের পানিতে, প্রতি বেলার পানিতে ওষুধ ছিল। কথাটা বলার কারণ এই যে অনেকে বিশ্বাসই করতে চান না যে অল্প ওষুধ অথবা ওষুধ ছাড়াও মুরগি পালন করা সম্ভব। অনেক খামারে মুরগি পালন করছেন ডিলারের জন্য, অনেক খামারেই মুরগি পালন করছেন ঔষধ কোম্পানিদের জন্য। প্রশিক্ষণ না নিয়ে খামার করা বা মুরগি পালন করা, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় বোকামি। প্রশিক্ষণ না নেওয়া এবং অন্য পারিপার্শ্বিক কিছু অজ্ঞতার কারণে আমরা মূলধন খাটাচ্ছি, আমরা পরিশ্রম করছি, অন্যদিকে লাভবান হচ্ছে ডিলার, লাভবান হচ্ছে ওষুধ কোম্পানি, ফিড এবং বাচ্চা উৎপাদনকারী কোম্পানিগুলো। প্রিয় দর্শক, খাঁচায় কালার বার্ড পালন নিয়ে আবার দেখা হবে 20 বা 21তম দিনে। আর 2 বা 3টি আপডেট দিয়ে শেষ করব খাঁচায় কালার বার্ড পালনের প্রতিবেদন। আজ 13তম দিন থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।